তো বন্ধুরা, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন হীরাকুদ ড্যামের ওপর এসে গেছি। ডান দিকে পুরো হীরাকুদ ড্যামটা দেখা যাচ্ছে। তোর ছবিটা ভালো করে তোল। আরে কি যাচ্ছে কিছু? ও ভাই কি যে দেখা যাচ্ছে, এই যে এই তো কালো হরিণও দাঁড়িয়ে আছে। তুলে নিয়েছি। এসছে ওটা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা আজকে চলেছি সম্বলপুর টু দেবরিগড় নেচার ক্যাম্প। রাস্তায় আমরা একবার দাঁড়াবো হীরাকুদ ড্যামে, আমরা সেটা দেখব। এটা হচ্ছে আমাদের ব্লগ 4 পার্ট 2। আমরা ব্লগ 4 পার্ট 1-এ পুরী টু সম্বলপুরে আমাদের যে রোড ট্রিপ সেটা করেছি। বিকজ দেবরিগড় নেচার ক্যাম্প আসতে গেলে সম্বলপুরে ট্রেনে আসলে সম্বলপুর স্টেশন নামতে হবে, আর আমাদের মতো যদি রোডে বাই রোড আসেন তাহলে সম্বলপুরে আপনাদের একদিন স্টে করতে হবে। সো আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইনফরমেটিভ ভিডিও হবে, এবং আমাদের চ্যানেলটা অতি অবশ্য লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন হীরাকুদ ড্যামের ওপর এসে গেছি। ডান দিকে পুরো হীরাকুদ ড্যামটা দেখা যাচ্ছে। মোটামুটি প্রায় সমুদ্রের মতোই লাগছে। এর আগে আমরা চিল্কা গেছি, চিল্কা অনেকটা এরকমই ফিলিং এসেছিল, কিন্তু এটা কোনো ন্যাচারাল লেক নয়, এটা আর্টিফিশিয়াল লেক। কিন্তু এই ড্যামটার জন্যই জলটা পুরো আটকে আছে, এবং এটা ওয়ান অফ দ্য লার্জেস্ট ড্যাম ইন আওয়ার কান্ট্রি। আমাদের দেশ এবং আমাদের এশিয়া মহাদেশের মধ্যে এটা অন্যতম উল্লেখযোগ্য। হীরাকুদ ড্যামের আশেপাশে যে জঙ্গল, সেটা নিয়েই এই দেবরিগড় স্যাংচুয়ারি, এবং সেখানেই যে নেচার ক্যাম্প উড়িষ্যা গভর্নমেন্টের আছে, আমরা সেখানেই যাচ্ছি এখন। একটা অন্যরকম পুরো অনুভূতি। সো ভিডিওটা দেখতে থাকুন। সো বন্ধুরা, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন, আমরা এতক্ষণ ধরে হীরাকুদ বাঁধের ওপর দিয়ে এলাম। এবারে আমরা চলে এসেছি দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির বুকিং অফিসে। চলুন আপনাদের এই বুকিং অফিসের ভেতরটা ঘুরে দেখাই। এখানে বাঘের ছবি দেওয়া আছে, জানি না আমাদের বাঘ মামার সাথে দেখা আছে কিনা। তো এইটা হচ্ছে আমাদের দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির বুকিং অফিস। এখানে মূলত আমাদের যে দেবরিগড় নেচার ক্যাম্পের বুকিংয়ের কাগজপত্র সেগুলো চেকিং হচ্ছে। তো এখানে যে বন্য প্রাণীগুলো আছে এই স্যাংচুয়ারির মধ্যে, সেগুলোর ছবি দেওয়া আছে। বিভিন্ন রকম বন্য প্রাণী এখানে রয়েছে, দেখা যাক আমাদের ভাগ্যে কী হয়। তার সাথে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাক্টিভিটিসগুলো হয়, যেমন বোটিং, জঙ্গল সাফারি, সেগুলো আছে। আমরা এখান থেকে চলে যাব আমাদের নেচার ক্যাম্প। সো গাইজ, ফাইনালি আমরা দেবরিগড় নেচার ক্যাম্প বা দেবরিগড় স্যাংচুয়ারিতে ঢুকছি। এটার
দেবরিগড় নেচার ক্যাম্পের বুকিং প্রসেস এবং এভরিথিং আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা আপনারা ফলো করে নেবেন। এখানে নেচার ক্যাম্প ওড়িশার অনেক জায়গাতেই আছে, সেরকমই এখানেও নেচার ক্যাম্প করা আছে, ব্যবস্থাপনা ভালো। এখানে যেটা হয়, এখানে থাকা প্লাস লজিং অ্যান্ড ফুডিং বোথ ইনক্লুডিং থাকে, এবং এখানে একটা জঙ্গল সাফারিও আছে, যেটার অবশ্যই এক্সট্রা চার্জেস লাগে। আর এই প্যাকেজটার মধ্যে একটা বোটিং ইনক্লুড থাকে, যেটাতে ওনারা এই হীরাকুদের রিজার্ভারের মধ্যে জঙ্গলের আশপাশটা ঘুরিয়ে দেখিয়ে দেন। তো আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকছি, পুরো দেখতেই পাচ্ছেন পুরো জঙ্গলের রাস্তা। আপাতত 3 কিলোমিটার এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে, তারপরে আমরা পৌঁছবো নেচার ক্যাম্পে। গাইস দেখতে পাচ্ছেন, আমরা একটা বাইসন দেখতে পেলাম গাইস। তোর ছবিটা ভালো করে তোল। আরে কি যাচ্ছ কিছু? ও ভাই তুই না কোথায় গেল? ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে দেখা যাচ্ছে এই দুটো বড় বড় একদম। সো বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্য দেবরিগড় নেচার ক্যাম্পের প্রবেশদ্বারে। এই নেচার ক্যাম্পটি একদম জঙ্গলের ভিতরে অবস্থিত, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এই ভিডিওটিতে আমরা আমাদের এই নেচার ক্যাম্প প্যাকেজের অন্তর্ভুক্ত বোট রাইডিং এবং আগামীকালের জঙ্গল সাফারির ডিটেল ভিডিও এবং প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনাদের দেব। আর আমরা আর একটা সেপারেট ভিডিও বানাচ্ছি, যেখানে এই নেচার ক্যাম্পের পুরো ডিটেল রিভিউ থাকবে। সো আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, যেমন আপনারা দেখলেন, আমরা আজকে এই দেবরিগড় নেচার ক্যাম্পে এসে পৌঁছলাম। আমরা থাকছি এখানকার ডিলাক্স সুইটে, যার নাম হচ্ছে বাইসন ব্লক। এই টোটাল প্যাকেজের খরচ পড়েছে আমাদের 5000 টাকা। এই প্যাকেজের মধ্যে থাকছে এই ডিলাক্স সুইটে থাকা এবং আজকের লাঞ্চ থেকে শুরু করে সন্ধ্যের চা, স্ন্যাক্স, রাতের ডিনার ও কালকের ব্রেকফাস্ট সবই এই প্যাকেজেরই অন্তর্ভুক্ত। এমনকি আমরা যে এখন এই বোট রাইডে যাচ্ছি, সেটাও কিন্তু এই প্যাকেজেরই অন্তর্ভুক্ত। আমাদের আজকের এই বোট রাইডে আমাদের দুটো আইল্যান্ডে ঘোরানো হবে। প্রথম হচ্ছে ব্যাট আইল্যান্ড ও তারপর হচ্ছে সানসেট আইল্যান্ড। যেমন আপনারা দেখছেন, আমরা যে এখন এই বোটটা করে যাচ্ছি, এটা প্রায় 8 সিটার বোট এবং দূরে ব্যাট আইল্যান্ড দেখা যাচ্ছে। এখানে আরো দুটো আইল্যান্ড আছে, যেটা হচ্ছে কাউ আইল্যান্ড এবং লাভার্স আইল্যান্ড। আপনারা চাইলে ওই দুটো আইল্যান্ডও ঘুরতে যেতে পারেন, যদিও ওইগুলো কিন্তু এই প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেজন্য আপনাদের আলাদা চার্জ দিতে হবে। তো বন্ধুরা, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বোটে করে চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য ব্যাট আইল্যান্ডে। আমরা এখন লঞ্চ থেকে নেমে এই ব্যাট আইল্যান্ডের ভেতরে প্রবেশ করছি। এই ব্যাট আইল্যান্ডে মূলত 7-8টি জেলে পরিবার থাকে, যারা এই হীরাকুদ ড্যামের থেকেই মাছ ধরে এখানে মাছগুলিকে শুকোয়। এই উনুনে দেখছেন আপনারা মাছ শুকোনো হচ্ছে, এটাকে আমরা শুটকি মাছ বলি। তো এনারা এই শুটকি মাছগুলোকে বাজারে বিক্রি করে এনাদের জীবিকা নির্বাহ করেন। দেখতেই পাচ্ছেন, এইগুলো হচ্ছে সেই জেলেদের বসত বাড়ি বা বসতি।
তো এখানে সোলার প্যানেলের মাধ্যমে ইলেকট্রিসিটি ব্যবস্থা আছে, কারণ আলাদা করে এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। তো আমরা এখন চলেছি এবার ব্যাট আইল্যান্ডের মূল আকর্ষণ যে বাদুড়, সেই বাদুড় দেখতে। এখানে একটা গাছ আছে, যেটা দূরে এই গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে শয়ে শয়ে বাদুড় এই গাছ থেকে ঝুলে আছে, দেখুন ভালো করে। প্রচুর বাদুড় এখানে ঝুলে আছে, এবং এই বাদুড় থেকে এই জায়গাটার নাম হয়েছে ব্যাট আইল্যান্ড। অবশেষে আমাদের দিন শেষ হলো, বোটিং শেষে আমরা এসে পৌঁছলাম আজকে আমাদের এই নেচার ক্যাম্পের মধ্যেই অবস্থিত সানসেট ভিউ পয়েন্ট। দূরে সানসেট হচ্ছে, আমরা নেচার ক্যাম্পের এই সানসেট ভিউ পয়েন্টের ওপরে, যেটা একটা ওয়াচ টাওয়ার, সেখান থেকে আমরা এই অপরূপ প্রাকৃতিক দৃশ্য প্রত্যক্ষ করছি, যা আমাদের স্মৃতির মণিকোঠায় সযত্নে বহুদিন রক্ষিত থাকবে। সন্ধে নামছে হীরাকুদের বুকে, দেব্রিগড়ের জঙ্গলের মাঝে। সুপ্রভাত বন্ধুরা, একটি নতুন ভোর। আজকের দিনটা আমরা শুরু করলাম আমাদের জঙ্গল সাফারি দিয়ে। এই জঙ্গল সাফারিতে এখানে যে গাড়িগুলি পাওয়া যায়, 4 সিটার, 8 সিটার, 12 সিটার, আপনারা যেরকম যতজন মিলে এখানে আসবেন সেই অনুযায়ী গাড়ি বুক করবেন। আমরা যেহেতু 3 জন ছিলাম, আমরা এখানে 4 সিটার যে থর গাড়ি থাকে সেটা নিয়েছিলাম। এইটা একদম আমাদের জঙ্গলের কোর এরিয়াতে নিয়ে যাবে। আমরা কালকে বাফার জোনে অনেক জীবজন্তু দেখেছিলাম, আজকে দেখা যাক আমরা কি কি দেখতে পাই। তো চলুন আমাদের সঙ্গে থাকুন এই জঙ্গল সাফারি। জীবনে ভয় আছে। कलरটা ছেড়ে মুড়ে পিছনে गाड़ी जाके आगे लीजिए, थोड़ा आस्ते से जाइए। তো অবশেষে আমরা এসে পৌঁছলাম আজকের আমাদের এই জঙ্গল সাফারির একবারে শেষ প্রান্তে, পার্বতী টুঙে। এটা জঙ্গলের একদম কোর এরিয়ার মধ্যে একটা ওয়াচ টাওয়ার। আমরা এই থর গাড়িতে করেই এই টোটাল জঙ্গল সাফারিটা করলাম। এই থরের পাশেই আপনারা একটা 8 সিটার গাড়ি দেখতে পাচ্ছেন। যদি আপনারা পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে, আপনারা এই গাড়িতে করে আসতে পারেন। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে আমাদের এই হীরাকুদ ড্যামের অপূর্ব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আমরা আমাদের আজকের এই জঙ্গল সাফারিতে প্রচুর বন্যপ্রাণীর দেখা পেয়েছি, যেমন ময়ূর, হরিণের বিভিন্ন প্রজাতি যেমন চিতল, সম্বর, বার্কিং ডিয়ার। এছাড়াও আমরা খুবই সৌভাগ্যবান ছিলাম যে আমরা এই দেব্রিগড় সাফারির যেটা মূল আকর্ষণ অর্থাৎ ইন্ডিয়ান গড় অর্থাৎ বাইসনের পুরো একটা দলের দেখা পেয়েছিলাম। আমাদের ড্রাইভার দাদা বললেন যে এখানে ভাল্লুক এবং চিতাও আছে, কিন্তু মনে একটা আফসোস তো রয়েই গেল যে আমরা কিন্তু কোনো ভাল্লুক বা চিতার
দেখা পেলাম না, তবে যা দেখতে পেলাম সেটাই মন ভরে দেখলাম এবং স্মৃতির মণিকোঠায় তাকে অনেকদিন সযত্নে তুলে রাখবো। তো বন্ধুরা, আমরা ডেব্রিগড় নেচার ক্যাম্প থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এটা ডেব্রিগড় নেচার ক্যাম্পের গেটটা। এটা ক্রস করে আমরা হীরাকুদ বাঁধ পুরোটা ক্রস করবো। হীরাকুদ বাঁধের ওপর দিয়ে আমরা যেমন কালকে এসেছিলাম সেরকমই যাবো। আমরা আজকে যাচ্ছি আমাদের নতুন ব্লগ নিয়ে, ব্লগ 5, মেমোরেবল ড্রাইভ ট্রিপ ফ্রম ডেব্রিগড় টু মেঘাতুবুরু। বন্ধুরা, আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল মুখার্জিস ট্রাভেলগকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ফিউচারে এই দেব্রিগড় নেচার ক্যাম্পের সম্বন্ধে ডিটেল রিভিউ আমরা আমাদের চ্যানেলে পোস্ট করতে চলেছি। এবং ব্লগ 5 যেটা হবে ট্রিপ ফ্রম দেব্রিগড় টু মেঘাতুবুরু, সেটাও যদি আপনারা মিস না করতে চান তো অবশ্যই আমাদের এই চ্যানেল মুখার্জিস ট্রাভেলগকে সাবস্ক্রাইব করবেন। সো আপনাদের সাথে দেখা হচ্ছে ব্লগ 5। সো টিল দেন, goodbye, sayonara, adios. Subscribe to our channel Mukherjee's Travelog. Till then, bye.